শ্রোতাপ্রিয় সঙ্গীতশিল্পী মুস্তাফা জামান আব্বাসী আর নেই। আজ 10 মে সকালে রাজধানীর বনানীর একটি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তার মেয়ে শারমিন আব্বাসী গণমাধ্যমকে তার মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন। মুস্তাফা জামান আব্বাসীর বয়স হয়েছিল 87 বছর। সঙ্গীত চর্চার পাশাপাশি তিনি গবেষক ও লেখক হিসেবেও খ্যাতি লাভ করেছিলেন। আব্বাসীর মেয়ে শারমিনী আব্বাসী জানান, অনেকদিন ধরে বার্ধক্যজনিত বিভিন্ন সমস্যায় ভুগছিলেন তার বাবা। শুক্রবার 9 মে শ্বাসকষ্ট নিয়ে হাসপাতালে ভর্তি করানো হয়েছিল তাকে। আজ ভোর 5:30টায় তিনি ইন্তেকাল করেন। মুস্তাফা জামান আব্বাসী উপমহাদেশের খ্যাতিমান সঙ্গীত পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তিনি বহুমুখী প্রতিভার অধিকারী ছিলেন। তার বাবা আব্বাস উদ্দিন আহমেদ পল্লীগীতির সম্রাট বলে খ্যাতি লাভ করেছিলেন। আব্বাসী বিশ্বের 25টি দেশে ভাটিয়ালি, বিচ্ছেদি, ভাওয়াইয়া, চটকা, নজরুল গীতি পরিবেশন করে খ্যাতি অর্জন করেছিলেন। দক্ষিণ কোরিয়ার সিউলে তিনি আন্তর্জাতিক লোকসঙ্গীত সম্মেলনে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেন। ইউনেস্কোর ছত্রছায়ায় বাংলাদেশ ন্যাশনাল কমিটি অব মিউজিকের সভাপতির দায়িত্ব পালন করেন 11 বছর। দীর্ঘ 50 বছর ফোক মিউজিক রিসার্চ গ্রুপের পরিচালক ও সংগ্রাহক হিসেবে কয়েক হাজার গান তার সংগ্রহে ছিল। বাংলা লোকসঙ্গীতের মূল্যবান লালনের গান ভাটিয়ালি, বিচ্ছেদি, ভাওয়াইয়া, চটকা ছিল তার সংগ্রহে। তার সম্পাদিত দুয়ারে আইয়াছে পালকি ও স্বাধীনতা দিবসের গান উল্লেখযোগ্য সংকলন গ্রন্থ। জার্নাল অব ফোক মিউজিকের সম্পাদক ছিলেন আব্বাসী। লোকসঙ্গীতের ইতিহাস, ভাওয়াইয়ার জন্মভূমি, ভাটির দেশের ভাটিয়ালি প্রথম খণ্ডের সর্বমোট 600 গান স্বরলিপি, বিবক্ষণ সহ প্রকাশিত। দেশে বিদেশে তা প্রশংসিত। কবি, লেখক ও গবেষক মুস্তাফা জামান আব্বাসীর 21টি গ্রন্থ পাঠক নন্দিত। জীবনকালে তিনি নানা পদকে ভূষিত হন। এর মধ্যে উল্লেখযোগ্য 21 পদক, শিল্পকলা একাডেমি পুরস্কার, লালন পুরস্কার, নজরুল একাডেমি পুরস্কার, আব্বাস উদ্দিন গোল্ড মেডেল, অ্যাপেক্স ফাউন্ডেশন পুরস্কার, জাতীয় প্রেস ক্লাব লেখক পুরস্কার, সিলেট মিউজিক পুরস্কার, মানিক মিয়া পুরস্কার, নাট্যসভা উপস্থাপক পুরস্কার ইত্যাদি। মুস্তাফা জামান আব্বাসীর লেখা বইয়ের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে রুমির অলৌকিক বাগান, উপন্যাস হরিণাক্ষী, স্মৃতিকথা স্বপ্নরা থাকে স্বপ্নের ওধারে, লোকসঙ্গীতের ইতিহাস, ভাটির দেশের ভাটিয়ালি। খবরের কাগজ এখন খবর হবে নিখাত, নির্ভীক,